পৃথিবীর সবচেয়ে গভীর এবং দ্বিতীয় বৃহত্তম নদী কঙ্গো অববাহিকায় গড়ে ওঠা এই অরণ্যকে ডাকা হয় কঙ্গো রেইনফরেস্ট নামে। রিভিউ বাংলা চ্যানেল থেকে আজকে আমরা জানব পৃথিবীর দ্বিতীয় ফুসফুস খ্যাত কঙ্গো রেইনফরেস্ট সম্পর্কে। আপনি আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের অন্য ভিডিওগুলো দেখতে থাকুন। আমাদের চ্যানেলে রয়েছে সাগরের তলদেশ থেকে শুরু করে মহাকাশে গ্যালাক্সি, মাউন্ট এভারেস্ট থেকে শুরু করে আমাজন বন, পৃথিবীর সকল গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কিত ভিডিও, মহাসাগর পরিচিতি, বন পরিচিতি, পৃথিবীর মেরু পরিচিতি, গুরুত্বপূর্ণ সাগর পরিচিতি, গুরুত্বপূর্ণ প্রণালী পরিচিতি, পৃথিবীতে অবস্থিত ভিন গ্রহের স্থান, গুরুত্বপূর্ণ শহর পরিচিতি, ইন্টারনেট তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিষয়ক পর্ব, ইতিহাস, ঐতিহ্য, সভ্যতা, সংস্কৃতি ও সাম্রাজ্য বিষয়ক পর্ব, বিশ্ব রাজনীতি, রিভিউ বাংলার মহাকাশ বিষয়ক পর্ব, পৃথিবীর অবাক করা বিষয়, সপ্তাচার্যসমূহ, পৃথিবীতে অবস্থিত ভিন গ্রহের স্থান, পর্বত ও পর্বতমালা পরিচিতি, মরুভূমি পরিচিতি, সমুদ্রের আজব বৈচিত্র্য বিষয়, গুরুত্বপূর্ণ দ্বীপ পরিচিতি, গুরুত্বপূর্ণ হ্রদ পরিচিতি, জলপ্রপাতসমূহ, গুরুত্বপূর্ণ নদ নদী পরিচিতি। আমাদের প্লেলিস্ট ঘুরে আসার জন্য অনুরোধ রইল। রেইনফরেস্ট বা বৃষ্টি অরণ্য বলা হয় সেই সকল অরণ্যকে যেখানে সারা বছর প্রচুর বৃষ্টিপাত হয়। বিশেষ করে গ্রীষ্মমণ্ডলীয় রেইনফরেস্টগুলোতে বছরে গড়ে 250 থেকে 450 সেন্টিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হয়ে থাকে। কর্কটক্রান্তি ও মকরক্রান্তি রেখার মাঝখানে নিরক্ষীয় অঞ্চলে মূলত বেশিরভাগ রেইনফরেস্ট অবস্থিত। এই রেইনফরেস্টগুলো দক্ষিণ পূর্ব এশিয়া, সাব সাহারান আফ্রিকা, দক্ষিণ আমেরিকা, সেন্ট্রাল আমেরিকা, অস্ট্রেলিয়া এবং প্রশান্ত মহাসাগরীয় দ্বীপ জুড়ে অবস্থিত। পৃথিবীর সবচেয়ে বড় রেইনফরেস্ট আমাজন এবং দ্বিতীয় বৃহত্তম রেইনফরেস্টের নাম কঙ্গো রেইনফরেস্ট। 15 শতকের দিকে পর্তুগিজ বণিকদের আগমনের পর কঙ্গো নদীর নামকরণ করা হয়েছিল। কঙ্গো শব্দটি এই অঞ্চলে বাস করা বাকোঙ্গো উপজাতির নাম থেকে এসেছে বলে ধারণা করা হয়। নদীর নামের সাথে মিল রেখে এর অববাহিকায় অবস্থিত অঞ্চলকেও সবাই কঙ্গো নামে চেনে। কঙ্গো নামে নদী এবং অরণ্যের পাশাপাশি দুটি দেশেরও নামকরণ হয়েছে, একটি কঙ্গো প্রজাতন্ত্র এবং অন্যটি কঙ্গো গণতান্ত্রিক প্রজাতন্ত্র। যদিও আফ্রিকার 9টি দেশ জুড়ে কঙ্গো অববাহিকা বিস্তৃত, তবে এদের মধ্যে 6টি দেশে ছড়িয়ে আছে কঙ্গো রেইনফরেস্ট: ক্যামেরুন, মধ্য আফ্রিকান প্রজাতন্ত্র, কঙ্গো প্রজাতন্ত্র, কঙ্গো গণতান্ত্রিক প্রজাতন্ত্র, ইকুয়েডরিয়াল গিনি এবং গ্যাবন। এই 6টি দেশের প্রায় 1.5 মিলিয়ন বর্গমাইল এলাকা জুড়ে অবস্থিত এই রেইনফরেস্টটি পৃথিবীর সকল রেইনফরেস্টের সম্বলিত আয়তনের প্রায় 18%। বিশ্বের দ্বিতীয় বৃহত্তম অরণ্যের সিংহভাগ অঞ্চল রয়েছে ডেমোক্রেটিক রিপাবলিক অব কঙ্গোতে। বৈজ্ঞানিক পদ্ধতিতে পরিমাপ করা প্রাথমিক রেকর্ড অনুযায়ী এই রেইনফরেস্টের আয়তন ছিল 1,07,80,000 বর্গ কিলোমিটার। কিন্তু অবিশ্বাস্য মনে হলেও বর্তমানে বনভূমির 80 ভাগই পুরোপুরি নিশ্চিহ্ন হয়ে গেছে। জীববৈচিত্র্যের অনন্য তীর্থভূমি এই রেইনফরেস্ট। এখানে প্রায় 10,000 প্রজাতির উদ্ভিদের সন্ধান পাওয়া গেছে। এছাড়াও রয়েছে 400 প্রজাতির স্তন্যপায়ী, 700 প্রজাতির মাছ, 1000 প্রজাতির পাখি। যে সকল প্রজাতি এখানে পাওয়া যায় তার মধ্যে পিগমি শিম্পাঞ্জি, বন্য হাতি, গরিলা, কঙ্গো ময়ূর, সাদা গন্ডার, ওকাপি ও স্থল প্যাঙ্গুলিন অন্যতম। কঙ্গো রেইনফরেস্টের প্রাণীগুলোর মধ্যে ওকাপি অদ্ভুত এক প্রাণী। ওকাপি সাধারণত 500 থেকে 1000 মিটার উচ্চতায় পাহাড়ি অঞ্চলের দিকে এবং 500 মিটারের কম উচ্চতায় জলাভূমিতে বসবাস করে। ওকাপির প্রধান খাদ্য ঘাস, ফলমূল হলেও এরা এমন এক প্রজাতির উদ্ভিদও খায় যা মানুষের জন্য বিষাক্ত। এছাড়াও এই রেইনফরেস্টে বিচরণ করে মাংসাশী আফ্রিকান চিতাবাঘ। শক্তিশালী ও ক্ষিপ্র গতির এই চিতাবাঘ টিকটিকি থেকে শুরু করে পাখি, কৃষ্ণসার থেকে মহিষ পর্যন্ত শিকার করে। কঙ্গো রেইনফরেস্টের আরেকটি ভয়ানক প্রাণী হলো আফ্রিকান সোনালী বিড়াল। এই বিশালদেহী বিড়াল পাখি, বানর এবং ছোট ছোট কৃষ্ণসার শিকার করে থাকে।
এই রেইন ফরেস্টের গাছের ঘন পাতার সারিয়ানায় বাস করে কালো কলম্বাস বানর, যারা তাদের লাফ দেওয়ার অসাধারণ পারদর্শিতার জন্য বিশ্বজুড়ে বিখ্যাত। এরা আফ্রিকার অন্যতম সংকটাপন্ন বানর প্রজাতির মধ্যে অন্যতম। গণতান্ত্রিক কঙ্গো প্রজাতন্ত্রের ক্রমবর্ধমান জনসংখ্যার, দারিদ্র্য এবং রাজনৈতিক অস্থিরতার কারণে সেখানকার অনেক অধিবাসী এখনও বন্যপ্রাণীর মাংসের উপর নির্ভরশীল। শিকার করা হয় ফাঁদ পেতে কিংবা গুলি করে। কাঠ সংগ্রহকারী ও খনি খননকারী কোম্পানিগুলো রেইন ফরেস্টের একটা বিরাট অংশ পরিষ্কার করে রাস্তা বানানোর কারণে শিকারীরা এখন অরণ্যের এমন গহীন জায়গায় পৌঁছাতে সক্ষম যেখানে তারা আগে কখনো যেতে পারত না। এর ফলে গরিলার মতো অনেক প্রাণীর সংখ্যাও কমে যাচ্ছে রাতারাতি। এছাড়াও অবৈধ বন দখলকারীরাও বিলুপ্তপ্রায় আফ্রিকান হাতি শিকারে বনের মধ্যে ফাঁদ পেতে রাখে, কারণ আফ্রিকান হাতির দাঁতের দাম সাভানা অঞ্চলের হাতির দাঁতের তুলনায় অনেক বেশি। আশঙ্কার বিষয় হচ্ছে 1 দশকেরও কম সময়ের মধ্যে এই অঞ্চলের হাতির সংখ্যা 60%-রও বেশি কমে গেছে। এরপরও কঙ্গো রেইন ফরেস্টের কিছু কিছু জায়গায় গাছপালা এত বেশি ঘন এবং দুর্গম যে সেসব জায়গায় এখনও মানুষের পায়ের ছাপ পড়েনি। এই অরণ্যের সবচেয়ে ঘন জায়গায় সূর্যের আলো পৌঁছাতে পারে না। গবেষকরা খুঁজে পেয়েছেন কঙ্গো রেইন ফরেস্টে সাধারণত লম্বা গাছের উপস্থিতি বেশি। এখানে আমাজন কিংবা বর্ণীয় বনের তুলনায় ছোট গাছের ঘনত্ব খুব কম, কারণ হাতি, গরিলা এবং বড় তৃণভোজী প্রাণীরা খাদ্য হিসাবে ছোট ছোট গাছগুলোর উপর নির্ভরশীল। এখানে লিয়েনা নামে এক প্রকার গুল্ম জাতীয় উদ্ভিদ পাওয়া যায়, যা 3000 ফুট পর্যন্ত লম্বা হতে পারে। সেগুন কাঠ কঙ্গো রেইন ফরেস্টের প্রধান গাছগুলোর মধ্যে একটি। এই বনের সেগুন গাছগুলো 154 ফুট পর্যন্ত লম্বা হয়। কাঠ হিসাবে এই সেগুন কাঠের চাহিদা অনেক বেশি এবং বন উজাড়ের পিছনে এটা বড় একটা কারণ। প্রায় 50,000 বছর ধরে মানুষ বসবাস করে আসছে কঙ্গো রেইন ফরেস্টে। বর্তমানে এখানে সব মিলিয়ে 150টি জাতি গোষ্ঠী বসবাস করে, যাদের জীবন ও ভাগ্য বনের সাথে নিবিড়ভাবে জড়িত। অনেক জাতিগোষ্ঠী আছে যারা এখনও গভীর অরণ্যে দলবদ্ধ হয়ে বাস করে। এই জাতিগোষ্ঠীগুলোর মধ্যে বিখ্যাত পিগমিরাও আছে। পিগমিরা তাদের আকারের জন্য বিশেষভাবে পরিচিত। পিগমি পুরুষদের গড় উচ্চতা 4 ফুট 10 ইঞ্চি আর মহিলাদের গড় উচ্চতা 4 ফুট 1 ইঞ্চি। তাদের এই স্বল্প উচ্চতা তাদেরকে রেইন ফরেস্টের ভেতরে সহজে চলাচল করতে সহায়তা করে। তাছাড়া কম উচ্চতার কারণে তাদের ওজনও হয় কম। পিগমি সম্প্রদায় সম্পর্কে একটি ভিডিও আমাদের প্লেলিস্টে আছে, আপনারা ইচ্ছা করলে ভিডিওটি দেখতে পারেন। আমাজন কিংবা ইন্দোনেশিয়ার রেইন ফরেস্টের তুলনায় বৃক্ষ নিধনের হার এখানে কম হওয়া সত্ত্বেও কঙ্গো রেইন ফরেস্টের ইকোসিস্টেম অনেক দুর্বল হয়ে পড়েছে। অবৈজ্ঞানিক পদ্ধতিতে বন ধ্বংস, অতিরিক্ত খনিজ সম্পদ আরোহণ এবং এসব কাজে ব্যবহৃত গ্যাস এবং অন্যান্য রাসায়নিক ছড়িয়ে পড়ার ফলে এখানকার ইকোসিস্টেম আজ ভয়াবহ হুমকির মুখে। প্রতি বছর 10,50,000 হেক্টর বন পরিষ্কার করে তৈরি করা হচ্ছে কৃষি জমি, বাসস্থান আর জ্বালানির সংস্থা। জাতিসংঘের খাদ্য কৃষি সংস্থার দেওয়া তথ্য মতে 1990 থেকে 2000 সালের মধ্যে সেন্ট্রাল আফ্রিকার প্রায় 91,000 বর্গ কিলোমিটার রেইন ফরেস্ট হারিয়েছে বৃক্ষ নিধনের কারণে। অনুমান করা হচ্ছে আগামী 2030 সাল নাগাদ কঙ্গো রেইন ফরেস্টের 30% বিলীন হয়ে যাবে, যদি না বৃক্ষ নিধনের পরিমাণ নিয়ন্ত্রণ করা হয় অথবা বাণিজ্যিকভাবে কাঠ সংগ্রহ কমানো হয়। মূলত ক্রমাগত রেইন ফরেস্ট উজাড় এই অঞ্চলের মানুষদের দীর্ঘকালীন দারিদ্র্যের জন্য দায়ী। কঙ্গো বেসিন প্রাকৃতিক সম্পদে সমৃদ্ধ। বিভিন্ন খনিজ সম্পদ যেমন ইউরেনিয়াম, কোবাল্ট, সোনা, হীরা, তেলের পাশাপাশি প্রচুর পরিমাণে রয়েছে বৃক্ষ আর উর্বর খনি। কিন্তু তা সত্ত্বেও দরিদ্রতম দেশের তালিকা থেকে এখানকার দেশগুলো মুক্ত হতে পারেনি।
সম্পদের ভাগ বাটোয়ারা সুব্যবস্থা না থাকার কারণে সংঘাত, সংঘর্ষ এবং হত্যাকাণ্ড এসব অঞ্চলের নিয়মিত ঘটনা হয়ে দাঁড়িয়েছে। এছাড়াও আন্তর্জাতিক বাজারে খনিজ সম্পদ, কাঠ, পশুর চামড়া, লিভার, মাংস কিংবা আইভরির চাহিদা বাড়ায় গাছ ও বন্যপ্রাণীর অবৈধ ব্যবসাও এখানে বিস্তৃতভাবে ছড়িয়ে আছে। এছাড়া প্রত্যন্ত অঞ্চলগুলোতে বন্যপ্রাণী হত্যা করে স্থানীয় বাজারে মাংস বেচে রোজগার করা এ অঞ্চলে বহু পরিবারেরই জীবিকা নির্বাহের একমাত্র পথ হয়ে দাঁড়িয়েছে। অতুলনীয় জীববৈচিত্র্য আর হাজার হাজার প্রজাতির আবাসস্থল কঙ্গো অরণ্যের সংরক্ষণ এখন সময়ের দাবিতে পরিণত হয়েছে। কেননা বন্যপ্রাণী থেকে শুরু করে আফ্রিকার জনগণের বিশাল একটা অংশ খাদ্য ও আশ্রয়ের জন্য এখনও এই অরণ্যের উপর পুরোপুরি নির্ভরশীল। কঙ্গো রেইনফরেস্টের গহীনেই অসীম সবুজ আঁচলের তলে বয়ে চলা কঙ্গো নদী হয়তো তাদের চলের কণ্ঠে গভীর হতাশার দীর্ঘশ্বাস ফেলে অরণ্যকে বলে, হে অরণ্য, দেখতে পাচ্ছ সব কিছু বদলে গেছে, কেমন মানুষটা কেমন নির্মম হয়ে গেছে। ওরা আমাদের কথা ভুলে গেছে একেবারেই। পৃথিবীর মানুষেরা কি শুনতে পাচ্ছে কঙ্গো নদী আর অরণ্যের গভীরে এই আর্তনাদ? ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, আপনার মতামত কমেন্টে জানান। আপনি আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের অন্য ভিডিওগুলো দেখতে থাকুন। এরকম আরও ভিডিও পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। থ্যাঙ্কস ফর ওয়াচিং। ওয়েট ফর নেক্সট ভিডিও।